চুলের যত্নে শ্যাম্পুর পরিপূরক প্রোডাক্ট হচ্ছে কন্ডিশনার। শ্যাম্পুর ফলে আমাদের চুল থেকে ন্যাচারাল ময়েশ্চার চলে যায় এবং চুল হয়ে যায় ভঙ্গুর। তাই চুলের এই ন্যাচারাল ময়েশ্চারকে ফিরিয়ে আনতে ব্যবহার করা হয় কন্ডিশনার। হ্যালো ভিউয়ার্স, চয়েস লেগেসি থেকে আমি বর্ষা হাজির হয়েছি হেয়ার কেয়ার নিয়ে আরেকটি পর্বে। আজকে আমি জানাবো চুলের জন্য অতি জরুরি কন্ডিশনার ব্যবহারের সঠিক উপায়গুলো সম্পর্কে। চুল ভেজা অবস্থায় কখনোই কন্ডিশনার ব্যবহার করবেন না, কারণ ভেজা চুলে কন্ডিশনার অ্যাপ্লাই করলে পানির কারণে এটি চুল ভালোভাবে অ্যাবজর্ব করতে পারে না। আবার পুরোপুরি ড্রাই চুলেও কন্ডিশনার অ্যাপ্লাই করা যাবে না, সামান্য ভেজা অবস্থায় কন্ডিশনার অ্যাপ্লাই করতে হবে। তাই একটি মাইক্রোফাইবার টাওয়েল দিয়ে চেপে চেপে চুলের এক্সট্রা পানি মুছে তারপর কন্ডিশনার ব্যবহার করতে হবে। কন্ডিশনার আমাদের চুলের রুটসে আটকে বিল্ড আপ তৈরি করে, যার কারণে ড্যান্ড্রফ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তাই কন্ডিশনার কখনোই স্ক্যাল্পে অ্যাপ্লাই করা যাবে না, এটি শুধুমাত্র চুলের শ্যাফটে ব্যবহার করতে হবে। কিন্তু কতটুকু পরিমাণ কন্ডিশনার অ্যাপ্লাই করবেন? কন্ডিশনার সবসময় কোয়ার্টার সাইজ বা একটি 1 টাকার কয়েন পরিমাণ ব্যবহার করতে হবে। তবে আপনার চুল যদি অনেক বেশি বড় এবং ঘন হয় তবে 2টি কয়েন পরিমাণ ব্যবহার করতে পারেন। কিন্তু পুরোপুরি ড্রাই চুলে কন্ডিশনার অ্যাপ্লাই করবেন না, সামান্য ভেজা অবস্থায় কন্ডিশনার অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার পর কন্ডিশনার মাত্র 30 সেকেন্ড থেকে 1 মিনিট রেখে পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। তবে চুল যদি অনেক বেশি ড্রাই ও ফ্রিজি হয় সেক্ষেত্রে আরেকটু বেশি সময় রাখার প্রয়োজন হবে। হেয়ার কেয়ার নিয়ে আজকের এপিসোডটি ছিল এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো পর্বে। হেয়ার কেয়ার নিয়ে যে কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞেস করতে পারেন আমাদের ইনবক্সে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।